Now, in this heavy content, I am going to discuss about the primary division of surveying, or classification of surveying, and the definition of plan, map, and the different type of scale representative factor of the module 1, introductory and linear measurement of the subject, mine surveying 1. Surveying is divided into two main divisions. They are plane surveying and geodetic surveying. The earth is an oblate spheroid, as the length of polar axis and the length of equatorial axis is not same. There is a 43 kilometer difference between these two, equatorial axis and polar axis. So, and there is a lot of irregularities in this earth surface. So, we can say that the shape of the earth is spherical. ছোট বেলা আমরা পড়েছি পৃথিবী হচ্ছে কমলা লেবুর মতো বা উপবৃত্তাকার। হ্যাঁ, সেই কনসেপ্টটা এখানে কাজে লাগবে আমাদের ক্ষেত্রে, যে প্লেন সার্ভিং অ্যান্ড জিওরেটিক সার্ভিং কি। দ্য সার্ভিস ইজ অবভিয়াসলি কার্ভড। তাহলে যদি আমরা দ্য ইরেগুলারিটিস অফ দ্য আর্থ, ইফ উই নট কনসিডার দ্য ইরেগুলারিটিস অফ দ্য আর্থ, দেন উই ক্যান সে দ্য আর্থ সার্ভিস ইজ কার্ভ সার্ভিস। ওকে, but in plane surveying the curvature of the earth is not taken into consideration. In case of plane surveys, we are not considered the curvature. Okay, this is because plane surveying is carried out over a small area, so the surface of earth considered is plane. In such surveying, a line joining any two point is considered straight. Here you see A, B, C, D, there is a triangle, and the distance to point A and B, the one side of the triangle, if we join this line, in case of plane surveying, we assume that this is the straight line, this is a straight line, and this is situated on plane, as the area of survey area is very small. The triangle formed by any three point is considered as a plane triangle. Here you see the dotted line, triangle having dotted line, this is the plane triangle, and the angle of the triangle are assumed to be plane angle. Okay, the angle B, angle A, angle C, these are the plane angle. Plane surveying is conducted by state agencies like irrigation department, railway department, etc. আমরা আগে দেখে এলাম যে প্লেন সার্ভেইং স্মল এরিয়ার ক্ষেত্রে আমরা করি, কিন্তু কতটা এরিয়ার ক্ষেত্রে করি সেটা আমরা দেখে নেব। প্লেন সার্ভেইং ইজ ডান অন এ এরিয়া অফ লেস দেন 250 কিলোমিটার স্কোয়ার। তাহলে কি 250 কিলোমিটার স্কোয়ারের কম যখন কোনো এরিয়ার আমরা সার্ভেইং করবো, তখন সেটা প্লেন সার্ভেইং করবো, এবং আমরা যে কার্ভ সার্ফেসটা, কার্ভেচার, আর্থের কার্ভেচারটাকে আমরা কনসিডার করবো না। নেক্সট, জিওডেটিক সার্ভেইং। In geodetic surveying, the curvature of earth is taken into consideration. তাহলে কি প্লেন সার্ভেতে আমরা কনসিডার করছিলাম না কার্ভেচার, কিন্তু জিওডেটিক সার্ভেতে আর্থ সার্ভেসের কার্ভেচারটাকে কনসিডার করব। ইট ইজ এক্সটেন্ডেড ওভার এ লার্জ এরিয়া, দ্য লাইন জয়নিং এনি টু পয়েন্ট ইজ কনসিডার এ কার্ভ লাইন। হ্যার ইউ সি দ্য লাইন জয়নিং বিটুইন টু পয়েন্ট, দ্যাট মিন্স এ অ্যান্ড বি, ইন কেস অফ জিওডেটিক সার্ভে ইউ সি দিস ইজ দ্য curved line. Okay, this is the curved line. The triangle formed by any three point is considered as spherical triangle. So this, you see A, B, C, if you consider this A, B, C point which make a triangle with having curved line, that is called spherical triangle, and angle of the triangle are assumed to be spherical angle. And geodetic surveying is considered by the Survey of India. তাহলে কি সার্ভে অফ ইন্ডিয়া ডিপার্টমেন্ট জিওডেটিক সার্ভেটা করছে, আর এটা কি, অ্যান্ড ইজ ক্যারিড আউট ওভার অ্যান এরিয়া এক্সিডিং 250
কিলোমিটার স্কোয়ার, 250 কিলোমিটার বেশি যখন কিলোমিটার স্কোয়ার বেশি যখন এরিয়া আমরা সার্ভে করবো তখন জিওমেট্রিক সার্ভে, জিওমেট্রিক সার্ভে হিসাবে কনসিডার করবো। এবং যে অ্যাঙ্গেল এখানে হবে তাহলে বেসিক প্লেন সার্ভের ক্ষেত্রে, প্লেন সার্ভিং ক্ষেত্রে যে ডটেড লাইন, ডটেড লাইন যে যে ট্রায়াঙ্গেলটা তৈরি করছে সেটা কিন্তু মানে তিনটে ট্রায়াঙ্গেলের অ্যাঙ্গেলের সামেশন 180 ডিগ্রি হবে। বাট জিওমেট্রিক সার্ভের ক্ষেত্রে এটা 180 ডিগ্রি হবে না, 180 ডিগ্রি থেকে কিছুটা বেশি হবে, সেটাকে আমরা বলবো যেহেতু কার্ভ লাইন, কার্ভ লাইন আছে তাই 180 ডিগ্রি থেকে বেশি হবে, সেটাকে আমরা বলবো স্ফেরিক্যাল এক্সেস বলবো। নাও কম্পারিজন বিটুইন জিওমেট্রিক সার্ভে অ্যান্ড প্লেন সার্ভে। জিওমেট্রিক সার্ভে কার্ভেচার অফ আর্থ ইজ কনসিডার্ড, বাট ইন কেস অফ প্লেন সার্ভে কার্ভেচার অফ আর্থ ইজ ইগনোর্ড। লং ডিস্টেন্স অ্যান্ড লার্জ এরিয়া আর কভার্ড ইন কেস অফ জিওমেট্রিক সার্ভে, বাট ইন কেস অফ প্লেন সার্ভে স্মল ডিস্টেন্স অ্যান্ড স্মল এরিয়া আর কভার্ড। ইন কেস অফ জিওমেট্রিক সার্ভে অল ডিস্টেন্স আর কার্ভ ডিস্টেন্স, অ্যান্ড ইন কেস অফ প্লেন সার্ভে অল ডিস্টেন্স আর স্ট্রেট ডিস্টেন্স। হোয়েন দ্য এরিয়া ইজ মোর দ্যান 250 কিলোমিটার স্কোয়ার দেন উই হ্যাভ টু কনসিডার দ্য জিওমেট্রিক সার্ভে, বিকজ লেস দেন মোর দ্যান 250 কিলোমিটার স্কোয়ার দেন উই উইল কনসিডার জিওমেট্রিক সার্ভে। বাট হোয়েন দ্য এরিয়া ইজ লেস দেন 250 কিলোমিটার স্কোয়ার দেন উই উইল কনসিডার প্লেন সার্ভে। প্লেন সার্ভে জিওমেট্রিক সার্ভে ইজ কনসিডার্ড বাই দ্য সার্ভে অফ ইন্ডিয়া ডিপার্টমেন্ট, বাট প্লেন সার্ভে ইজ কনসিডার্ড বাই স্টেট এজেন্সিজ লাইক ইরিগেশন ডিপার্টমেন্ট, রেলওয়ে ডিপার্টমেন্ট এটসেট্রা। ব্রড ক্লাসিফিকেশন অফ সার্ভে। সার্ভে মে বি ক্লাসিফাইড ইন ফোর ডিফারেন্ট ওয়ে, দেয়ার আর ক্লাসিফিকেশন বেসড অন, নাম্বার ওয়ান ক্লাসিফিকেশন বেসড অন ইনস্ট্রুমেন্ট ইউজড, তাহলে কী কী ইনস্ট্রুমেন্ট ইউজ করি সেই ইনস্ট্রুমেন্টের উপর ভিত্তি করে আমরা সার্ভেকে ক্লাসিফাইড করছি। কীভাবে চেন সার্ভিং, কম্পাস সার্ভিং, প্লেন টেবিল সার্ভিং, থিওরিলাইট সার্ভিং, ট্যাকোমেট্রিক সার্ভিং, ফটোগ্রাফিক সার্ভিং, এরিয়াল সার্ভিং, টোটাল স্টেশন সার্ভিং, ইডিএম অ্যান্ড লেভেলিং। ক্লাসিফিকেশন বেসড অন মেথড এমপ্লয়েড, ঠিক আছে। এ হচ্ছে এটা দুইভাবে করা যায়, ট্রায়াঙ্গুলেশন সার্ভিং অ্যান্ড ট্রাভার্স সার্ভিং। নেক্সট, হোয়াট ইজ ট্রায়াঙ্গুলেশন সার্ভিং? ইন দিস মেথড অফ সার্ভেইং দ্য সিলেক্টেড সার্ভে স্টেশন আর কানেক্টেড উইথ সার্ভে লাইন ইন এ ওয়ে রেজাল্টিং ইন দ্য ফর্মেশন অফ নেটওয়ার্ক অফ ট্রায়াঙ্গেল। ট্রাভার্স সার্ভেইং, ইন দিস মেথড অফ সার্ভেইং হোল এরিয়া অফ ফিল্ড ইজ ডিভাইডেড ইন টু কানেক্টেড ট্রাভার্স। ট্রাভার্স মিন্স সিরিজ অফ কানেক্টেড সার্ভে লাইন, দ্য ট্রাভার্স মে বি ওপেন ট্রাভার্স, মে বি ক্লোজ ট্রাভার্স, দ্যাট উই উইল ডিসকাস লেটার ইন ডিফারেন্ট চ্যাপ্টার। ক্লাসিফিকেশন বেসড অন দ্য অবজেক্ট অফ সার্ভেইং, দ্যার আর ফাইভ টাইপস। নাম্বার ওয়ান জিওলজিক্যাল সার্ভে, আর্কিওলজিক্যাল সার্ভে, মাইন সার্ভে, মিলিটারি সার্ভে অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সার্ভে। জিওলজিক্যাল সার্ভে, দিস ইজ ইউজ টু ডিটারমাইন ডিফারেন্ট স্ট্রাটা ইন দ্য আর্থ ক্রাস্ট। আর্কিওলজিক্যাল সার্ভে, দিস ইজ ইউজ টু ট্রেস রিলাইজ অফ দ্য পাস্ট। মাইন সার্ভে, দিস ইজ ইউজ টু এক্সপ্লোর দ্য মিনারেল ওয়েলথ সচ অ্যাজ গোল্ড, কোল অ্যান্ড আয়রন ওর এটসেট্রা। মিলিটারি সার্ভে, দিস ইজ ইউজ ফর লোকেটিং পয়েন্ট অফ স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স। ইঞ্জিনিয়ারিং সার্ভেইং, ইট ইজ ডান টু প্রিপেয়ার ডিজাইন, ডিটেল ড্রয়িং অ্যান্ড এস্টিমেট ফর ওয়ার্ক সচ অ্যাজ রোড, ব্রিজ, রিজার্ভার এটসেট্রা। ইঞ্জিনিয়ারিং সার্ভে সাব ডিভাইডেড ইন টু থ্রি টাইপস, দে আর ওয়ান ইজ রিকনসেন্স সার্ভে, প্রিলিমিনারি সার্ভে, লোকেশন অফ সার্ভে। ল্যান্ড সার্ভেইং সাব ডিভাইডেড ইন্টু থ্রি টাইপস, নাম্বার ওয়ান টপোগ্রাফিক্যাল সার্ভেইং, ক্যাডাস্ট্রিয়াল সার্ভেইং, সিটি সার্ভেইং।
reconnaissance survey. This is conducted for determining the feasibility and rough cost of scheme, or to prepare rough sketch to proceed further. Basically, আমরা কি করি কোনো survey করার আগে একটা initial একটা in-depth sketch বানিয়ে ফেলি। হ্যাঁ, আমরা পরবর্তীকালে যে survey করব সেগুলো তার প্রতি আমরা মোর কনফিডেন্ট হওয়ার জন্য বেসিক আইডিয়া আমরা নেওয়ার জন্য একটা রিকনেসেন্স সার্ভে করি আমরা, ঠিক আছে? ইনিশিয়াল সার্ভে করি, ইন্ডেক্স স্কেচ বানাই, যেটাকে আমরা বলি রিকনেসেন্স সার্ভে। নেক্সট প্রিলিমিনারি সার্ভে, দিস ইজ কন্ডাক্টেড ফর টু কালেক্ট মোর প্রিসাইজ ডাটা টু এস্টিমেট এক্স্যাক্ট কোয়ান্টিটিস অ্যান্ড কস্ট। তাহলে কি রিকনেসেন্স সার্ভে, নেক্সট স্টেজ হচ্ছে প্রিলিমিনারি সার্ভে। এটা এর ক্ষেত্রে কি আমরা মোর কনফিডেন্ট হতে পারি, রিকনেসেন্স সার্ভের ক্ষেত্রে যতটা আমরা কনফিডেন্ট হবো তার থেকে মোর কনফিডেন্ট হতে পারি প্রিলিমিনারি সার্ভের ক্ষেত্রে। লোকেশন অফ সার্ভে, দিস ইজ কন্ডাক্টেড ফর সেট আউট দ্য ওয়ার্ক অন দ্য গ্রাউন্ড। ক্লাসিফিকেশন বেসড অন নেচার অফ দ্য ফিল্ড সার্ভে, নাম্বার ওয়ান মেরিন সার্ভে অর হাইড্রোগ্রাফিক সার্ভে, অ্যাস্ট্রোনমিক্যাল সার্ভেইং, ল্যান্ড সার্ভেইং, ল্যান্ড সার্ভেইং সাবডিভাইডেড ইন্টু থ্রি টাইপস, টপোগ্রাফিক্যাল সার্ভেইং, ক্যাডাস্ট্রিয়াল সার্ভেইং, সিটি সার্ভেইং। নাম্বার ওয়ান মেরিন সার্ভে, দিস সার্ভে ডিলস উইথ বডিস অফ ওয়াটার ফর পারপাস অফ নেভিগেশন, ফর পারপাস অফ ওয়াটার সাপ্লাই, হারবার ওয়ার্কস। অ্যাস্ট্রোনমিক্যাল সার্ভে, দিস সার্ভে ডিটারমাইন দ্য অ্যাবসলিউট লোকেশন অফ এনি পয়েন্ট, অ্যাবসলিউট লোকেশন অ্যান্ড ডিরেকশন অফ এনি লাইন অন দ্য সার্ফেস অফ দ্য আর্থ। দিস কনসিস্ট ইন অবজারভেশন মেড উইথ রেসপেক্ট টু দ্য সান অর এনি ফিক্স স্টার। তাহলে কি সার্ফেসে কোনো একটা পয়েন্টের অ্যাবসলিউট লোকেশন আমরা বের করছি উইথ রেসপেক্ট টু দ্য এনি হেভেনলি বডি, দ্যাট মিনস সানস অর আদার্স ফিক্সড স্টার। ওকে, ল্যান্ড সার্ভে, ল্যান্ড সার্ভে কি নাম্বার ওয়ান এটা সাবডিভাইড কতভাবে করেছিলাম আমরা, টপোগ্রাফিক্যাল সার্ভে, ক্যাডাস্ট্রাল সার্ভে অ্যান্ড সিটি সার্ভে। নেক্সট আমরা দেখবো এগুলো বেসিক্যালি কি। টপোগ্রাফিক্যাল সার্ভেইং, বেসিক্যালি টপোগ্রাফিক্যাল সার্ভেইং ইজ ডান টু ডিটারমাইন দ্য ন্যাচারাল ফিচার অফ এ কান্ট্রি সাচ অ্যাজ লেকস, রিভার্স, হিলস, ফরেস্ট এটসেট্রা। ক্যাডাস্ট্রিয়াল সার্ভেইং, ইট ইজ কন্ডাক্টেড টু ডিটারমাইন দ্য বাউন্ডারিজ অফ ফিল্ডস, স্টেটস, হাউস। কোনো স্টেটের বাউন্ডারি কী হবে, কোনো কান্ট্রির বাউন্ডারি কী হবে, তার জন্য আমরা ক্যাডাস্ট্রিয়াল সার্ভে করি। সিটি সার্ভেইং, কোনো একটা পার্টিকুলার সিটির ক্ষেত্রে এটা ইউজ করি আমরা। সিটি সার্ভেইং ইজ ক্যারিড আউট টু লোকেট দ্য স্ট্রিট ওয়াটার সাপ্লাই সিস্টেম, স্যানিটারি, সিভার অ্যান্ড আদার ওয়ার্কস। ইন দ্য নেক্সট অডিও ভিজুয়াল কন্টেন্ট উই উইল ডিসকাসড about the plan and map, etc.